রাজন ভাই, কেউ আপনাকে ফোন করছে। যে রিংটি এখন আপনারা শুনতে পেলেন এমন একটি রিংটোন বানাতে জাস্ট 2 মিনিটের ব্যাপার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার এই রিংটোনের মতো আপনার নিজের নামে অথবা আপনার প্রিয়জনের নামে যদি রিংটোন বানাতে চান, তো আমার জাস্ট 2 মিনিট ভিডিওটা দেখুন। অবশ্যই যে কোনো চ্যানেলের নামে আপনার প্রিয়জনের নামে ভিডিও বানাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি ব্রাউজারে লিখবেন FDMR পার্টি, FDMR পার্টি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার প্রথম সার্চ বা যেই ওয়েবসাইটের প্রথম যেটা আসবে নেম রিংটোন মেকার, এখানে আপনারা ক্লিক করবেন। নেম রিংটোন মেকারে ক্লিক করার পর একটু লোড নেবে। তারপর যেই ইন্টারফেসটা শো করবে এখানে আপনারা নেম রিংটোন মেকারে, যেহেতু আমরা বাংলায় রিংটোন তৈরি করব, তো প্রথমে আমরা ইউর ল্যাঙ্গুয়েজটা আমরা বাংলায় করে নেব। এখানে ইংলিশ দেওয়া আছে, আমরা বাংলা। তারপর এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা ইউজ করবেন, কোন মিউজিকটা, এখানে অনেক ধরনের ডেফল্ট মিউজিক দেওয়া আছে এবং শো মো রিংটোনে ক্লিক করলে এখান থেকে আপনি অনেক মিউজিক পাবেন। তো আপনার পছন্দ মতো একটা মিউজিক দিয়ে নেবেন। আমি একটা দিলাম। তারপর এখানে কার নামে, যেমন প্রথমে শুনতে পাচ্ছেন আমার নামে যেহেতু, তো আমি আপাতত আমার নামই আপনাদেরকে জাস্ট বানিয়ে দেখাচ্ছি। এখানে আপনি যার নামে বানাবেন ঠিক তার নামই এখানে দেবেন। দেওয়ার পরে ঠিক পরে অপশন আছে ফোনটি সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম। তো এখানে ক্লিক করার পর এখানে 5টা ডেফল্ট দেওয়া আছে, এখান থেকে আপনি যে কোনো একটি ইউজ করতে পারবেন। কেউ আপনাকে ফোন করছে, আমি এটা ইউজ করলাম, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। দেন সব ওকে। ইউর ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক যার নামে করতে চান এবং ফোন মানে মেসেজটা কী করবে আমি দিচ্ছি যে কেউ আপনাকে ফোন করছে, জাস্ট এইটা আপনি আপনার পছন্দ মতো এখানে সিলেক্ট করে নেবেন। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। ওকে, 1 মিনিটেই কমপ্লিট। তো এখানে আমরা জাস্ট টেস্ট করব। রাজন ভাই, কেউ আপনাকে ফোন করছে। জাস্ট 2 মিনিটে রেডি হয়ে গেছে আপনার রিংটোন। এখান থেকে জাস্ট সিম্পলি ডাউনলোড করবেন, অ্যাপটা কেটে দেবেন। ওকে, এটা আপনার ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।